তোমার নাম কি? আমার নাম পানুগোপাল মিত্র, তুমি আমাকে ভালোবাসো পানু বলে রাখতে পারো। না আমি পানু না, গরম পড়েছে তুমিও চুষবে আমিও চুষবো। কন্ট্রোল কি করে? আরে আমি না আইসক্রিম চুষার কথা বলছি। অত হাস ও ক্যাশ তুমি পটে যাও না প্লিজ, ও ক্যাশ তুমি পটে যাও না প্লিজ। আহা টাকা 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 কি বস, এতদিন কোথায় ছিলে? তো হে গাইস, ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। তো আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নাম সমিত, তোমরা দেখছো বি সমিত। তো গাইস, আমাকে অনেক সবাই মানে মেসেজ করছে আর কমেন্ট করছে, তো বলছে তো দাদা একটা প্র্যাঙ্ক কল করো গার্লসের সাথে। তো সেই জন্য আজকে একটা প্র্যাঙ্ক করতে চলেছি, একটা মানে ছোট ক্রাশ আর কি, সেরা লেভেলের ভাই। তো গাইস প্র্যাঙ্ক মানেই আসো খেলবো, খেলা হবে খেলা হবে সব হবে, খেলা হবে সব হবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ ওয়াচ করো, সেরা লেভেল হতে চলেছে, দেখতে থাকো, তো এনজয় নিতে থাকো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো প্র্যাঙ্কটা শুরু করা যাক। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ কে তুমি? আজকে সোনা নাই কি? কে সোনা তো নাই? না সোনা। কি বলছো? সোনা কে? আরে আমার সোনা, আমার সোনা। আমি তোমায় চিনি না। তুমি সোনা তুমি কি তাহলে? কি তাহলে তোমার নাম কি? কি দেখো তুমি আমার সোনা, আমি এটাই জানি। সোনা যাকে তাকে কি সোনা বানানো যায় নাকি? আরে আমি যাকে তাকে কোথায় বলছি, আমি তো তোমাকে বলছি না। আমি কাল দেখো তোমার কত ভালোবাসতাম, তুমি ভুলে গেলে? আচ্ছা আমি তোমাকে চিনি না, ভুলে যাবো কি করে? চিনো না? আমি যখন ছোট ছিলাম তখন তুমি আমার ক্রাশ ছিলে, ঠিক আছে? আর তোমাকে ছোট থেকে কত ভালোবাসা, তুমি ভুলে গেলে? বলেন কি? আমি তোমাকে চিনি, আমি তোমাকে ভালোবাসিনি, তাহলে তোমাকে ভুলে যাবো কি করে? আরে তুমি না ভালোবাসো আর আমি তোমাকে ভালোবাসি। क्या सोच है रे तेरी, মাননা পড়েগা। তুমি ভালোবাসলে কি হবে? আমাকেও তো ভালোবাসতে হবে, তাই তো? সেটা আস্তে আস্তে হয়ে যাবে, টেনশন কেন? না কখনোই হতে পারে না। আমি চিনি, দেখো তুমি যখন ছোটবেলায় লাল ফিতে আর এবং ছোট জামা পরে স্কুলে যেতে না, তখন থেকে চিনি। বাবা তাই? হ্যাঁ সত্যি বলছি। না না কখনোই না। হ্যাঁ আমি তো, আমি তাহলে কি মিথ্যা কথা বলছি? হ্যাঁ তুমি মিথ্যাই বলছো। তুমি আমার নম্বর কোথায় থেকে পেলে? পেয়েছি বলবো না। না পেয়েছি তো বললে হবে না, কোথা থেকে পেয়েছো সেটা তো বলতে হবে। সত্যি কথা বলবো না মিথ্যা কথা বলবো? সত্যি কথা। মিথ্যা কেন বলবে? তোমার নাম্বারটা একটা বন্ধুর কাছ থেকে নিয়েছি। তো তোমার বন্ধু কত থেকে নাম্বার পেলো? আমার এটা বলা যাবে না, এটা বললে ও আমাকে কোনো নাম্বার দিবে না। এই আকাম লুক এট দিস। ও তাহলে তুমি তোমার বন্ধুর কাছ থেকে কি ভালোবাসা শিখে নিয়েছো নাকি? না না আমি তো কাছে নাম্বারটা নিয়ে তোমাকে ভালোবাসতে যাচ্ছি না। তাহলে তোমার নাম কি? তোমার নাম যে আমি তোমার ছোটবেলা থেকে ভালোবাসি। আমি বলছো না, তোমার নাম রিমি তো নাই? হ্যাঁ আমার নাম রিমি। তাহলে দেখেছো তোমাকে কতটা ভালোবাসি, তোমার নামটা বন্ধ আমি জানি। তুমি জানতেই পারো না, মানে লোকের কাছ থেকে নম্বর নিচ্ছ। আমি কি বলছো না? প্লিজ দেখো মনটা কি, প্লিজ মনটা ভেঙে দিও না। হাই লাভ ইউ। না তোমাকে আমি চিনলে জানি না আই লাভ ইউ। না চিনলে কি ভালোবাসা যায়? না না চিনলে না না ভালোবাসা যায় না, যায় না। কত সুন্দর গরম পড়েছে, তুমি চুষবে আমি চুষবো। কি বলছো? দা গরম পড়েছে, তুমিও চুষবে আমিও চুষবো। কন্ট্রোল কি করে? আরে আমি না আইসক্রিম চুষার কথা বলছি। অত হাস তুই কি উল্টো পাল্টা কথা বলছো? আরে আমি আইসক্রিম চুষার কথা বলছি। ও তাই? হ্যাঁ গো সত্যি কথা বলছি। কথা বলে শোনো না আই লাভ ইউ। না আই লাভ ইউ বললে হয় নাকি? আরে এরকম জ্ঞান কত ভালোবাসি আমি। আরে দেবা ইয়ে গড়বড়ে বাবা, তুমি কি ভালোবাসতে যায় নাকি? আরে সিরিয়াসলি বলছি। বুঝলে না আই লাভ ইউ বললে কি আই লাভ ইউ হয় নাকি? আমি তোমায় চিনি না জানি না। তুমি আস্তে আস্তে চিনে যাবে, প্রবলেম কোথায়? কি মেয়েদের নম্বর পেলে কি যাকে তাকে? আমি যাকে তাকে কোথায় বলছি, আমি তো তোমাকে বলছি না। তুমি আমার চেনো? হ্যাঁ চিনো তো, বললাম তোমার নাম রিমি। না রিমিটি না না হ্যাঁ ফেসবুকও দেখতে পারুন তাই না কি আমার তো ফেসবুকেও রিমি বলেই আসে হতে পারে আমি তোমাকে ভালোবাসি পাশে এইটুকুই ভালোবাসলেই কি নাম জানলেই কি ভালোবাসাই যায় নাকি তোমার নাম্বারটা পেয়েছি এটা দেখো তোমার কতটা ভালোবাসি দেখো ভাবার চেষ্টা করা বন্ধুর কাছ থেকে পেয়েছো আর আমি তোমাকে ছোটবেলা থেকে চিনি আরে সত্যি বলছি ছোটবেলা থেকে চিনি আমি হ্যালো ঠিক আছে ভেবে দেখবো তুমি কতটা ভালোবাসো আমায় আর সত্যি বলছি অনেক ভালোবাসি ঠিক আছে ভেবে দেখবো তোমার বাড়ি কোথায় আমার বাড়ি কোথায় বর্ধমান আরে আমি ছোটবেলা থেকে এটাই স্বপ্ন যে আমি বর্ধমানে বিয়ে করবো কি করে মানে কি বলবো বলতে পারো আরে সত্যি বলছি তুই আগে জমে আমরা বিয়ে করেছিলাম মনে আছে আগের জন্মের কথা এখন ভেবে কি হবে হ্যাঁ হ্যালো হ্যাঁ দেখো তুমি আগে আমাকে ভুলে যেতে পারবে হ্যাঁ প্লিজ আই লাভ ইউ একদিন ভালোই বাসিনি শোনো না আই লাভ ইউ বলো না আর এখনো বাসতে পারবো না আরে ওটা আমি কেন করছো আই লাভ ইউ বলো আচ্ছা তুমি আমার নাম জানতে চাইলে না হ্যাঁ হ্যাঁ তোমার নামটা কি হুম তোমার নাম কি আমার নাম পানুগোপাল মিত্র তুমি আমাকে ভালোবাসে পানু বলে রাখতে পারো কি করে না আমি পানু বলে বলতেও কেন কেন মানে আমি এরকম নাম ধরে ডাকতেই পারবো না আর এরকম ভালো আপনি আসতেই না কি কি এরকম নাম ধরে আমি ডাকতেই পারবো না আর এরকম নাম কেন প্রবলেম আমার এটাই নাম এই পানু মানু তো আমার নাম হতেই পারে না আমি তোমার নাম বলছি আমি আমার নাম বলছি না তোমারই বলছি আমি কি আমার নাম বলছি নাকি আর সত্যি ওটা আমার নাম তোমার নামটা সত্যি করে বলো না আর সত্যি বলছি পানু গোপাল তুমি ভালোবেসে পানু বলে রাখতে পারো ঠিক আছে ফোন রাখছি তুমি যখন মিথ্যা কথা বলছো তুমি আর না ফোন রাখো না ফোন রাখো না হ্যালো তুমি সত্যি কথা বলো তারপর কথা বলো তোমার সত্যি কথাই বলছি ওটাই আমার সত্যি কথা নাম ফালতু কথা বললে তো আমার টাইম নষ্ট করতে পারি না আর আমি ফালতু কথা বলছি না ওটাই আমার নাম সত্যি বলছি তুমি ফালতু কথা বলছো আমি সেটা ভালো করেই বুঝতে পারছি না ফালতু না ফালতু না সত্যি বলছি আমার এটাই না আমার এটাই নাম আমার নামটা আমি নিজেই রেখেছি ছোটবেলা থেকে এটা কি তোমার পছন্দের নাম কি বলছো এটা কি তোমার পছন্দের নাম নাকি হ্যাঁ আমারই পছন্দ ছোটবেলা থেকে আমি এটাই রেখেছি তুমি কি হয়েই নাম রাখতে শিখে গেছো নাকি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি এটা ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি আমার নাম আমি নিজে রাখবো সেই জন্য আমি রেখেছিলাম তাহলে আর নাম খুঁজে পেলে না পানু না না ও সত্যি না ভালোবেসে বলে যে পানু বলে ডাকলে আরে আবার ডাকো এটা আমার কোনো নাম হয় নাকি না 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 একবার বলো একবার কোন মুখ ওই নামটা নাও না না আমি নেবো না একবার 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 হ্যালো হ্যালো বলো হ্যাঁ বলো বলো আমার নামটা বলো কি নাম বলবো আমাকে যেটা বলতে বলো না তোমার নামটা একদমই ভালো না ভালো বা খারাপ সেটা কি যায় একবার নামটা তো বলো দেখি তুমি আমার কতটা ভালোবাসো আমি তোমায় ভালো বলবো তাই না আমি তো তোমায় ভালোই বাসি না তো সেটা তো বলছি ভালোবাসো না কেন ভালোবাসবোই না তোমাকে চিনি না জানি না কেন ভালোবাসবো আমি না চিনলে কি ভালোবাসা যায় না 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 চিনলে ভালোবাসা কখনোই হয় না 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 হবে দেখো হবে না কোনো মতেই হতে পারে না কারণ তোমাকে চিনি না জানি না তুমি কোথা থেকে আমার নম্বর পেয়েছো সেটাও আমি জানি না আমি খাওয়া হয়ে গেছে হ্যালো হ্যাঁ খাওয়া হয়ে গেছে খাওয়া হলেই বা না হলেই বা তুমি কি খাই দিয়ে যাবে দেখি আরে সেটা তো ভাবছি একসাথে খাবো তোমার খাইয়ে দেবো ঠিক আছে আসো তাহলে খাইয়ে দেবে আর তোমাকেও দেখে নেবো তুমি কোন পানি কোন পানি বলো তো কি বলছো ভালোবাসা নাকি নামটা তো মুখ দিয়ে নিলে হ্যাঁ তাহলে ভালোবাসছো বলছো না ভালো এখনো বাসিনি ভাবছি মানে তোমাকে আগে দেখি তুমি খারাপই বলছো বলো না না আই লাভ ইউ বললে হয় নাকি আমি কি বলছিলাম তোমাকে আমি তাহলে জ্বালাবো না তাহলে আমাকে একটা গান গিয়ে শোনাতে হবে শোনাতে পারবো, তাহলে আমি তোমাকে ডিস্টার্ব আর করবো না। আমি কোনো গান না না বাবা, দেখো তুমি আমার ছোটবেলার ক্লাস, এরকম কেন করছো? বলছি তো তুমি আমাকে চেনো না, কেন মিথ্যা কথা বলছো? আরে আমি তোমাকে চিনি, তুমি আমার ক্লাস, আমি তোমাকে চিনব না? না ও ক্লাস তুমি পটে যাও না প্লিজ, ও ক্লাস তুমি পটে যাও না প্লিজ। তুই সত্যি পাগল হয়ে না তো? হ্যাঁ সেটাই তো, তোমার সেটাই বোঝানোর চেষ্টা করছি, তোমাকে ভালোবেসে পুরো পাগল হয়ে গেছি। তুই প্রেমে পাগল হওনি মানে রং নম্বরে ফোন করে পাগল হয়ে গেছে? আরে রং নম্বরে তোমাকে চিনি, তোমার ভালোবাসি ছোটবেলায় ক্লাস। বলো তো আমার বাড়ি কোথায়? ওই তো বর্ধমান। বর্ধমান কোথায়? বর্ধমান সেটা কি করে জানবো? সেটা তুমি না বললে সেটা জানবো কিভাবে? না তাহলে তুমি আমাকে কি করে চিনলে? তুমি ছোটবেলা থেকে চিনলে বলছো? সত্যি কথা বলে বলবো নাই, এই তো বর্ধমান রথতলায় বাড়ি। ও বাবা সব ঠিক ঠিক বললাম তো? নাই ঠিক বললাম তো? হ্যাঁ ঠিক একটু বলেছো। যাকে ভালোবাসো তাকে তো মানে জায়গাটা তো জানতে হবে তাই না? তারপর আমার নাম কি? তোমার নাম তো রিমি। ওটা তো ফেসবুক থেকেও দেখতে পারো তাই না? ফেসবুকে কেন, আমি তোমাকে জানি না। কি করে চিনলে তুমি আমায়? চিনি, ছোটবেলায় ক্লাস বললাম না? ঠিক আছে তাহলে আমার সামনে এসে বলবে আই লাভ ইউ, তাহলে অ্যাকসেপ্ট করবে? হ্যাঁ তাহলে করব। তুমি কতটা আমায় চেনো, কতটা ভালোবাসো দেখতে পাচ্ছ না? হ্যালো ভিডিও শোনাও, আমি একটা গানটা বলছি, আমি একটা গান বলছি, এক লাইন শোনাও, তাহলে তোমায় বিরক্ত করব না। কি গান? মানিকে মাগে হিতে, মানিকে মাগে হিতে। এটা আবার করো। আমি কোনো গান গাইতে পারি না। না পারো পারো, করো করো। আমি কোনো গান গাইতে পারি না। তুমি গাইতে পারছো, তুমি করো না। তুমি একবার শোনো। আমি সত্যি গান গাইতে পারি না। পারো পারো, একবার শোনো। না আমি পারি, আরই করছো, তুমি করো না। আমি তো এক লাইন বললাম, এটা তুমি বাকিটা বলো। এক লাইন কে বলছো? পুরোটাই বলো। না না তুমি এক লাইন বলো। না আমি কোনো গান গাইতে পারি না। না পারবে? পারি না, সত্যি বলছি পারি না। পারবে বললাম তো। আরে বাবা, বয়ফ্রেন্ড আছে? আমার বয়ফ্রেন্ড আছে এবার নেই যে। তোমার কি হবে? আমি হওয়া বলছি না, সেই জন্য জিজ্ঞাসা করছি। না তো জিজ্ঞাসা করে কি হবে তোমার? তুমি কত দিন? আমি তোমার বয়ফ্রেন্ড হবে জিজ্ঞাসা করবো না তোমার আছে নাকি না? শোনো থাকলেও প্রবলেম নাই, আমি 3 নম্বর থাকবো বা 4 নম্বর। কি করে 3 নম্বর? তোমার তো 2টা বয়ফ্রেন্ড আছে তাও জানি, সেই জন্য 3 নম্বরে থাকবো। তুমি কি করে জানলে আমার 2টো বয়ফ্রেন্ড আছে? জানতে হয়। তুমি কি আন্দাজে ফিল করছো নাকি? আন্দাজে কি মানে ফিল মারছি? সেটা আর কি জিনিস? আন্দাজে নাকি তুমি? ওই যে আন্দাজে টিম মারছি, সেটা আবার কি জিনিস? টিম না, আমি বললাম ঢিল। ঢিল? সেটা আবার কি জিনিস? কোথায় পাওয়া যায় বলো তো? মানে রাস্তায় পড়ে থাকো দেখোনি নাকি? কোন রাস্তায়? কোন রাস্তায়? কোন রাস্তায় মানে তুমি যেদিকে যাও সেদিকে? না আমার তো আমার তো আমি রাস্তা নেই, প্রেমের রাস্তা, তাছাড়া আমি কোনো রাস্তা জানি না। ও মানে তুমি প্রেমে পাগল হয়ে গেছো তো, তার জন্য তুমি প্রেমের রাস্তায় দেখো পাগল। ঠিক আছে দেখো, ফালতু বকো না, ফোনটা রাখো দিয়ে। কি বলছো? ফালতু ফালতু বকো? সেই ফালতু তো বকছি না আমি। তুমি ফালতু বকছো সেটা আমি ভালো করেই বুঝতে পেরেছি।